আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা MI 55 ইঞ্চি একটি টেলিভিশন, যেটার নাকি পিকচার প্রবলেম মানে প্যানেলের সমস্যা। নিচে দিয়ে কিছু চিকন চিকন সুতার মতন দাগ পড়েছে, এটা হলো বাম পাশ। সেই সমস্যাটা হলো বাম পাশে। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যেটা প্লাসিং হচ্ছে। তো টিভিটা খুলে সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। আমাদের টেলিভিশনটি ওপেন করা হলো। এটা হলো টিকেন বোর্ড। তো আমরা সমস্যাটি পেয়েছি বাম পাশে। তো সেই সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন। এটি হলো MI 55 ইঞ্চি 4K একটি টেলিভিশন। আর আমি টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্য করে বলছি যে আমার সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন। যদি দেখেন তাহলে সেই সলিউশনটা আপনারা এই ভিডিওর মধ্যেই পাবেন। আর কেউ যদি 10 সেকেন্ড 20 সেকেন্ড ভিডিও টানি দেখেন, সেই ক্ষেত্রে আপনার চোখে সেই সমস্যাটা পড়বে না। আমি আবারও বলতেছি টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্য, যদি সেই সমস্যাটার সলিউশন চান তাহলে সেই সলিউশনটা আমার এই ভিডিওর মধ্যেই আছে। আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। এই ভিডিও না, আমার প্রত্যেকটা ভিডিও খুবই অল্প সময়ের হয়, ছোট ভিডিও হয়। তো আপনারা সেই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। যদি কারো প্রয়োজন হয়, দেখলে সেই ভিডিও থেকে আপনারা রেজাল্ট পাবেন। আর যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমাদের সেবার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হলো মাদারবোর্ড। আমি প্রত্যেকটা পার্টস তুলে ধরার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে, কারণ একটাই যে এই মডেলের টেলিভিশনের ভিতরে কোন কোন পার্টস থাকে। এই হলো মডেল নাম্বার। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা টিভিটাকে হ্যাঙ্গারে ঝোলালাম, অন হলো টিভিটা। তো আমি আপনাদেরকে এখন ছবি দেখানোর চেষ্টা করব। আমাদের সমস্যাটি ইনশাল্লাহ সমাধান হয়েছে। এই ধরনের পিকচার প্রবলেম যে কোনো টিভি হোক, সেটা সনি, স্যামসাং, শাওমি, LG, MI, যে কোনো ব্র্যান্ডের টিভি আমরা বাসায় এসে সমাধান করে দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে লাগবে কি, আমাদেরকে টিভির সমস্যার একটা ভিডিও আর মডেল নাম্বার, লোকেশন, এই তিনটা তথ্য পাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে কাজ করতে পারি। আমরা এখন একটা ভিডিও প্লে করব, করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে বাম পাশের ছবিটা ভাইব্রেশন হতো। এখন আর সুতাগুলো নেই বাম পাশে। আমি যদিও বা আমার সুযোগ সুবিধার ক্ষেত্রে আমি ডান পাশে চলে আসছি, কিন্তু আমরা খুবই ভালোভাবে চেক করছি যে কোনো অসুবিধা নেই। এই হলো পিকচার কোয়ালিটি আগের মতনই আছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।